বন্ধুরা স্বাগতম সবাইকে। আমি এখন আছি সুন্দরবনের পাশে আমরবনিয়া গ্রামে। এই যে পাশে দেখছেন একটা বিল, এইখানে সুন্দরবনের পানিতে এখন তো জোয়ারে পানি ঢুকতেছে। এই পানিতে পর্যাপ্ত মাছ ঢোকে। এই যে দেখেন এসব জায়গায় মাছগুলো আটকা পড়ে যায়। যখন আবার পানি কমতে থাকে, ভাটা হয়, তখন এটা শেষে মাছগুলো ধরা যায়। দাদা, এখানে কী কী মাছ পাওয়া যায়? ট্যাংরা, ফার্সে, এই মাছগুলো নর্মালি এখানে পাওয়া যায়। দেখেন এখান থেকে একটা স্রোত, এই স্রোতে মূলত এই পানির ভিতরে যথেষ্ট ফার্সে মাছ এবং ট্যাংরা মাছ জমা হয়। এই যে জায়গাটা দেখছেন আমার বাম পাশে, এই জায়গাটা মূলত আমরা সেচবো। এখানে মূলত মাছ জমা হবে। পানিটা যখন জোয়ারে ভরে যাবে, তখন আমরা এখানে আটকে দেবো। এখানে আটকে দিলে তারপর যখন আবার ভাটা হবে, পানিটা যখন আবার জঙ্গলের দিকে চলে যাবে বা নদীর দিকে চলে যাবে, তখন আমরা এটা সেচে মাছগুলো ধরবো। এখন বাজে প্রায় 4:30। এখন জোয়ার শেষের দিকে। এখন আমরা নেট দিয়ে ওই জায়গাটা আটকে দেব। আমরা প্রথম যখন আপনাদেরকে দেখিয়েছিলাম পানি কেবল আসতেছিল, এখন দেখেন পুরোপুরি পানিতে টইটম্বুর। কি মাছ এটা? এটা ফালসে মাছ। ফালসে মাছ, ট্যাংরা। দেখেন একটা ট্যাংরা মাছ ধরা পড়েছে। আশা করা যাচ্ছে এভাবে অনেক মাছ আমরা পাবো। ওই যে দেখেন মনোজিৎ আসতেছে। এত দেরি করলেন কেন? দেরি হয়ে গেছে, ঘুমাইলাম না। এখন আমরা নেট দিয়ে বাদ দেব। ভাটাতে পানি কমতে শুরু করেছে, তারপরে এখনও অনেক পানি। দেখেন ফার্সে মাছ, খুবই স্বাদের একটা মাছ। খুব বেশি যে শেষে পানিটা কমাতে হবে তা না, পানি কমতে শুরু করেছে। দুটো একসাথে ট্যাঙ্ক অলরেডি চেষ্টা শুরু করে দিয়েছে। তো মধ্যে অনেকগুলো মাছ আমরা ধরে ফেলেছি। এখন পুরোপুরি ভাটা হতে শুরু করেছে। হৃদয় যেটা বললো, প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে নাকি পানি কমতে পুরোপুরি। এই ট্যাংরা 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 দেখেন, একটা ট্যাংরা মাছ। দেখেন আরও একটা। এই ট্যাংরা মাছগুলো আসলে বেশ রিস্কি। এদের দুই দিকে দুটো কাঁটা থাকে। এই যে দেখেন দুটো কাঁটা থাকে। এগুলো বিধিয়ে দিলে, এগুলো যদি ফুটে যায় তাহলে বেশ জ্বলবে, বেশ জ্বালা যন্ত্রণা করবে। পুরো জায়গাটায় মাছ কিলবিল করতেছে। ভিউয়ার্স, আমরা ধারণা করেছিলাম পানি 1-1.5 ঘন্টার ভিতরে কমে যাবে। আমাদের ধারণা ভুল। এখনও 2-3 ঘন্টা লাগবে যেটা মনে হলো। তার মানে আমাদের আর কি শেষে মাছ ধরা হচ্ছে না। তো আমরা যতটা ধরতে পেরেছি হাত দিয়ে, সেটা আপনাদেরকে দেখাই। আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে, ভিন্ন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।